তারা চেন্নাই কাজের জন্য যাচ্ছিল, তো তার মধ্যে একজনের খোঁজ পাওয়া গিয়েছে যার নাম হচ্ছে ধনঞ্জয় করা, এবং এখন যারা দুজন গিয়েছে তার সাথে তার নাম তাদের কোনো খবর পাওয়া যায়নি। নাম হচ্ছে একটা হচ্ছে তুফান করা আর একটা হচ্ছে মৃত্যুঞ্জয় করা। তাদের কোনো খবর পাওয়া যায় না এখনো পর্যন্ত। ওরা হাওড়া থেকে করমণ্ডল ট্রেনে চেপে চেন্নাই যাচ্ছিল। হ্যাঁ, তারা করমণ্ডল এক্সপ্রেসেই তারা চেন্নাই যাচ্ছিল। কি ওখান থেকে কোনো খবর পেয়েছে বা বীরভূম জেলা পুলিশ প্রশাসন সহায়তা বা কীভাবে তথ্য পাওয়া গেল? না, এখন পর্যন্ত সেরকম কিছু সাহায্য কিছু পাওয়া যায়নি, কিন্তু আমাদেরকে যখন ধনঞ্জয়ের খবরটা পায় তখন ধনঞ্জয়ের দাদার ফোনে একটা থানা থেকে ফোন আসে যে এরকম ধনঞ্জয়ের বাড়ির লোক বলছেন। বলেছিল হ্যাঁ বলছি, তো বলেছিল যে এখানে ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে, করমণ্ডল এক্সপ্রেস যেহেতু যাচ্ছিলো ওই ট্রেনে, সেই ট্রেনের নাম করেই তাকে বলেছিল যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যদি তোমরা যতটুকু তাড়াতাড়ি পারে চলে এসো। তা আমরা সেভাবেই আমরা ভোরবেলা আমাদের কয়েকজন দাদা গিয়েছে, এখন পর্যন্ত তারা পৌঁছাতে পারেনি। তো ওর কাছ থেকে এখনো জানা যায়নি আর বাকি দুজন? না, তা আমরা যখন মর্নিং এসে যখন একটু জ্ঞান ফেরে যখন তার কাছ থেকে খবর নিলাম যে বাকি দুজনের কী খবর, বলছে আমি তো অজ্ঞান হয়ে গিয়েছিলাম, আমি তো জানি না, আমি কীভাবে এখানে এলাম সেটাও জানি না, এবং তোমরা যে কীভাবে খবর পেয়েছে সেটাও আমি জানি না। গ্রামের লোক চিন্তিত রয়েছে, পরিবার সবাই চিন্তিত রয়েছে। ধনঞ্জয় এখন মোটামুটি একটু বলছে সুস্থ রয়েছে, মাথায় একটু আঘাত পেয়েছে, হাতে পায়ে ব্যথা রয়েছে, লেগেছে, তো সেলাই টেলাই দিয়েছে। আপনার নামও পরিচয়? আমার নাম হচ্ছে উজ্জ্বল করা, আমি ধনঞ্জয় করাই দাদা। আপনার ছেলে কোথায় গেছে কিছু এখন খোঁজ পেয়েছেন? না, পাইনি। চিন্তায় রয়েছেন? শুনেছেন তো ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে? হ্যাঁ, শুনেছি। তার জন্য চিন্তিত রয়েছেন? ছেলের সাথে এখনো যোগাযোগ করতে পারেননি? না। শান্তিনিকেতন থানা বা বীরভূম জেলা পুলিশ প্রশাসন কোনো সহযোগিতা করেছে এখনো পর্যন্ত? হ্যাঁ, করেছি। আপনার ছেলের নাম কি? মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কি করা 8:30। হাওড়া থেকে কোথায় যাচ্ছিল? চেন্নাই। চেন্নাই কাজে। জেলা পুলিশ প্রশাসন কি সহযোগিতা করেছে আপনাদেরকে বা কিছু তথ্য দিতে সক্ষম হয়েছে এখনো পর্যন্ত? তথ্য তো দেয়নি, ওরা বলছে কি এখন ভালো আছে, অত টেনশন করো না। কবে গিয়েছিল বাড়ি থেকে বেরিয়ে? কালকে। হ্যাঁ, কোথায় যাচ্ছিল? ওই চেন্নাই কাজে যাচ্ছিল। হ্যাঁ। আমরা কী করে খবর পেলেন, কী করে জানতে পারলেন যে বিষয়টা এরকম হয়েছে? ওই আমাদের একটা ছেলে যে আমার সঙ্গে গিয়েছে, তা ওখানে অজ্ঞান হয়ে পড়েছিল, সেই এখানে চেতন হয়ে সেই ফোন নাম্বার চেয়েছে, ঠিকানা দিয়েছে, ওই ঠিকানা থেকে ওরা ফোন করে জানিয়েছে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।